হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ ইটিং শো করতে বসে গেছি। আর পায়েল দিদি ভাই রিকোয়েস্ট করেছিল, সেই জন্য আমি ইটিং শোটা করছি। এই দেখো, দেখতেই পাচ্ছ আস্ত মুরগি নিয়ে বসে গেছি, হোল চিকেন তন্দুরি, সঙ্গে আছে পেঁয়াজ সালাড আর কাসুন্দি, আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই। আর কোল্ড ড্রিঙ্কস ছাড়া তো আমাদের জমে না, তো সেই জন্যই বসে গেলাম পার্টি করতে। একজন নয়, দুজন বসে গেলাম, ঠিক আছে। অনেকেই দেখতে চাইলো দাদার সঙ্গে ইটিং শো করো, দিদি ভাইও বলেছিল ইটিং শো করতে, তো সেই জন্য বলছে চিকেনটা আছে বলে করছি। তো যাই হোক, মোটামুটি একসঙ্গে দুজন খাওয়ার মজাটাই আলাদা। এত বড় মুরগিটা আমি সত্যি সিরিয়াসলি খেতে পারতাম না, তো দুজন একসঙ্গেই খাবার করে দেবো এটা। তো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ঠিক আছে, শুরু করা যাক। চোখের সামনে চিকেন আর লোক সামলানো যাচ্ছে না, ঠিক আছে। তো স্টার্ট করি। মামাকে একটু দিয়ে দাও। আমার মেয়েটা দেখতে পাচ্ছ না, এখানে বসে আছে। না, এটা তুমি খাও, ধরো। শুরু করো। তোমাকে দেখা যাচ্ছে? ফাটাফাটি। টানতে পারছি না, এই তো কেন, ভালোই তো সিদ্ধ হয়েছে। এখনো ক্লিয়ার করে দেবে। খাও, ক্লিয়ার করার জন্য তো তোমাকে নিয়ে ইটিং শো করলাম। আমি তো একা তো খেতে পারতাম না। দারুণ দারুণ টেস্টি। ভালো হয়েছে না সিরিয়াসলি? তোমরা কারা কারা খাবে আমার বাড়িতে কিন্তু চলে আসবে, ঠিক আছে? তোমাদের সবাইকে ইনভাইট করলাম। দারুণ হয়েছে। হ্যাঁ, করতে শুরু করি। আস্তে আস্তে ওরা গ্লাসটা পড়ে যাবে। তুমি ঘুরে ঘুরে খাও বাবা, উঠে পড়ো। বসে বসে খাবে? চোখের সামনে চিকেন থাকলে না আর কথা বলাই যায় না। তোমার চিকেন বেশি প্রিয় না মাটন বেশি প্রিয়? আমার দুজনের চিকেনটাই বেশি প্রিয়। আমার কেন, আমার বরের কেন। বিশেষ করে চিকেনের যে মানে ফ্রাই আইটেম গুলা, চিকেন ফ্রাই, তন্দুরি, এগুলো আরো বেশি প্রিয় আমাদের। হ্যাঁ, আমরা যখন দীঘা ঘুরতে যাই একটা এরকম হোল চিকেন কিনা, সেখানে সমুদ্রের কাছে বসে বসে খাবার করে দিই। শুধু সেইটুকুতে আমাদের হয় না, বুঝলে? তারপর আমরা কি কিনি, পমফ্রেট ফ্রাই, কাঁকড়া। দীঘা গেলে তো সন্ধ্যার সময় বসে বসে ওই রকমই খাওয়ার মজা, তাই না? এই সময় সুপার। এই সময় সুপার। সমুদ্রের কাছে বসো, খাওয়া খেতে থাকো। আর শুধু খেতে থাকো। আমার বলে কথা দেখো, আর শুধু খেতে থাকো। এমনি কামড়ে কামড়ে নাও না, এমনি কামড়ে কামড়ে খাও না। চিকেনটা যদি না, এখন ইটিং শো করছে বলে কামড়াচ্ছে না, চিকেনটা যদি না ধরে কামড়ে খেলো তাহলে আর মজাটা কি? ও নিজেই বলে যে এখন কামড়াচ্ছে না। একটু কামড়ে দেখে যাক, এখন কামড়ে কামড়ে তুমি চিকেন খাও। হ্যাঁ, কামড়ে যাও। মামাকে একটা লেগ পিস দিয়ে দিচ্ছি, ও সেটা খাচ্ছে।
মুখটা আমার না সব কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো। চিকেন তন্দুরির আসল মজাটা হচ্ছে তোমার যখন লাস্টে যখন করা হয় কি আগুনে পোড়ানো হয়। আমরা যত উন্নতি করি না আমরা আদিম যুগের মানুষ পুড়িয়ে খাবো। মামা আচ্ছা কাকা আদিম যুগের মানুষ শিখিয়ে দিয়েছে পুড়িয়ে মাংস খেলে সুপার লাগে সেটাই। আমরা নিচে বসে করছি নাহলে দেখা যেত না সবকিছু। কাঁটা তুমি কাঁটা খেতে পারো না? একটু থামস আপ খেয়ে নাও, তোমার থামস আপ তুমি খাও। তোমার গ্লাস সাবধানে নাহলে পড়ে যাবে। দাঁতে টানো না, ব্রেস্টের ধারটা না। ও যদি না eating-show করতো সিরিয়াসলি আমার পক্ষে এতটা খাওয়া সম্ভব হতো না। মশলাগুলো দেখো, কাসুন্দি খাচ্ছ না? চিকেন খাওয়াতে ইয়ে হচ্ছে না, টাইম হচ্ছে না। চিকেন খাওয়াতে টাইম হচ্ছে না কেন? আমি কি খেয়ে দিচ্ছি নাকি বেশি বেশি? হ্যাঁ আমি বেশি খেয়ে নিচ্ছি। তুমি পারবে না। আমার সব জিনিসটা ভালো লাগে ঠিক আছে, কিন্তু আমি তার উপর আবার আমার হাত কেটে গেছে। আমার মানে দেখতে পাচ্ছ আঙুলটাতে ব্যথা হচ্ছে। चिकन कौन खा रहा है? ओके। संडे और क्या क्या खा रहा? এটা ছিল 600 না 650? 650। আজকে রাত্রে আর কিছু খেতে হবে না। আর একটু হয়ে গেছে। আর কত টাকা করে দিছি কাজ। বলছে কাজ করে দিয়েছি। না মামা পাশে মুখটা পাশে নিয়ে আসো, সেদিকে তো তোমার মাঞ্জুলে ধরছে। খাও তাড়াতাড়ি খাওয়া শেষ করো। এই তো হয়ে গেছে ব্যাস। এবারে দুদিন পুরো হালকা ফুলকা খাবার, অত্যাধিক রিচ খাওয়া হয়ে যাচ্ছে। হসপিটাল খাবার একদম সিম্পল ডাল ভাত।
হাতটা ব্যথার জন্য টানতেও পারি তুমি নাও কেন? ভিতরে কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেছো? কমপ্লিট হয়ে গেল। আমরা দেখেছ কাঁটাটাও আমরা ফেলি না। আমার এই দুটো কাঁটা শুধু বেয়ে হচ্ছে, আর এরও এই দুটো কাঁটা কি। আর রোস্ট মুরগি এত সুন্দর রোস্ট হয়, কাঁটাগুলোও তোমরা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিবে কি। ও মামা তুমি শেষ করেছো? হ্যাঁ মা। ও হাতটা ব্যথা, রাখতে পারছি না। আর দিব? আচ্ছা দিচ্ছি, একটু টেনে দাও না গো। ধরো হাত ধরে রাখো। এই নাও মামা। খাওয়া আমাদের শেষ। তো দেখো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। শেষ করো, শেষ করো। আমাদের হোল চিকেন তন্দুরি খাওয়া কমপ্লিট। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো। টাটা।